नमस्कार बंधुरा फूड फरेभारे जानाई सकलके स्वागत। आज आमी चले एसेछि सकलेर प्रिय ओ खूबई परिचित झुड़ो झुड़ो आलू भाजार रेसिपि निये। अनुष्ठान बाड़ीर मतो झुड़ो आलू भाजा किभाबे खूब सहजेई घरे बानिये फेला जाय सेटाई आमी आज आपनादेर साथे शेयार करब। आमार रेसिपिटा भालो लागले प्लिज लाइक करबेन, बंधुदेर माझे शेयार करबेन और आमार चैनलटी सबस्क्राइब करबार अनुरोध रइल। तो चलुन देरी ना करे देखे नेওয়া যাক আজকের রেসিপি। এখানে আমি বড় সাইজের দুটো আলু নিয়েছি। আলুর খোসাটা ভালো করে ছাড়িয়ে আলু কাটা মেশিনে খুব ভালো করে আমি আলুটা গ্রেট করে নিয়েছি। তারপর এটাকে ধুয়ে ঝুড়িতে রেখে কিছুক্ষণ জল ঝরিয়ে নেব। অন্যদিকে নিয়েছি কয়েকটা চিনে বাদাম, দুটো শুকনো লঙ্কা আর কিছুটা কারি পাতা। এবার আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি 2 টিস্পুন মতো সরষের তেল। সরষের তেলটা খুব ভালো করে গরম হলে বাদাম, কারি পাতা আর শুকনো লঙ্কাটা খুব ভালো করে আমি ভেজে নেব। একদম লাল করে ভেজে আমি অন্য একটা পাত্রে তুলে রাখব। গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে আমি এটা ভেজে নিলাম। এটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি এটা অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার ওই একই পাত্রে দিয়ে দেবো 1/4 কাপ মতো সরষের তেল। এটা সাধারণত একটু ডুবো তেলেই ভাজতে হবে, তাহলে আলু ভাজাগুলো খুবই ঝুরো ঝুরো হবে। তেলটা খুব ভালো করে গরম করে এর মধ্যে আমি যে আলুগুলো ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম সেই আলুগুলো আমি অল্প অল্প করে দিয়ে দিলাম। মনে রাখবেন একসাথে অনেক আলু ভাজার চেষ্টা করবেন না, তাতে আলু ভাজাগুলো একদমই ভালো হবে না। অল্প অল্প করে আলু ভাজতে হবে আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আলুগুলো ভাজার চেষ্টা করবেন, তাতে আলুগুলো খুবই ক্রিস্পি হবে। আমার আলুগুলো হালকা বাদামি করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি অন্য একটা পাত্রে তুলে নেব আর এই একইভাবে আমি বাদবাকি আলুগুলো ভেজে নেব। সব আলুগুলোই আমার ভাজা হয়ে গেছে। এবার আমি যে বাদাম, কারি পাতা আর শুকনো লঙ্কাটা ভেজে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে দেবো আর দিয়ে দেবো এর মধ্যে 1 টিস্পুন মতো বিট নুন। আপনারা চাইলে নর্মাল এমনি নুনও দিতে পারেন, তবে বিট নুন দিলে স্বাদটা খুবই ভালো হয়। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু পাতিলেবুর রস। আপনারা মনে রাখবেন এটা সার্ভ করার ঠিক আগের মুহূর্তে মিশিয়ে তারপরেই সার্ভ করবেন, না হলে আলু ভাজাগুলো নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। রেডি হয়ে গেছে একদম অনুষ্ঠান বাড়ির মতো মুচমুচে আলু ভাজা। তো বন্ধুরা ঝটপট আপনারাও এটা ঘরে বানিয়ে ফেলুন আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আবারও হাজির হব নতুন একটি রান্নার রেসিপি ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।